আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি তৈরি করব চিকেন তান্দুরি। আর কিভাবে বাসায় তৈরি করে রেস্টুরেন্টে স্বাদ পাওয়া যায় তাই আজকে আমি দেখাবো। প্রথমে আমি চিকেনের পিসগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর তা একটু মাঝখান থেকে ডিপ করে কেটে দিয়েছি যেন মশলাটা ভিতরে ঢুকে। ঠিক আমি এরকম করে কেটেছি। এখন আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তাতে আমি মশলাগুলো অ্যাড করে দিব। ফার্স্টে দিয়ে দিব আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন পেস্ট, হাফ চামচ ধনে গুঁড়া, সামান্য পরিমাণে লবণ, এখানে আমি হাফ চামচ জিরে আর গরম মশলা অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিব আমি 1 টেবিল চামচ পরিমাণে তান্দুরি মশলা, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। আমি এইখানে টক দই ফিটিয়ে নিয়েছি, তাতে আমি 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে পাপরিকা পাউডার। আর পাপরিকা পাউডারটা টেস্টে কোনো কিছুই হবে না, তা শুধু জাস্ট কালারের জন্য আমি দিয়েছি। এটা চাইলে আপনারা স্কিপ করে যেতে পারেন। আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণে সরিষার তেল। এখন আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণে সয়া সস। এখন আমি দিয়ে দিব 1 টুকরো লেবুর স্লাইস থেকে পুরো রসটুকু। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। এখন আমি সব উপকরণগুলো চিকেনের সাথে মিক্স করে নিব। চিকেনের সাথে আমি ম্যারিনেট করে নিয়েছি, তা আমি রেস্টে রেখে দেব 4 থেকে 5 ঘন্টা। যত বেশি রাখবো তত ভালো। আমি এখন ফ্রিজে রেখে দেব 5 ঘন্টার জন্য রেস্টে। এই যে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি একটি ফ্রাই প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে চিকেনগুলোকে একটু হাত দিয়ে মেখে মশলার সাথে অ্যাডজাস্ট করে নিব। আর এখন আমি একটা একটা করে ফ্রাই প্যানে দিয়ে দিব। আর তেলটা অবশ্যই অল্প পরিমাণে দিতে হবে। এই যে আমি সবগুলো চিকেন এখন ফ্রাই প্যানে দিয়ে নিয়েছি। আমি এটাকে এখন ভেজে নিব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। আর চুলার আঁচটা অবশ্যই একদম লো হিটে রেখে দিতে হবে। আমি 15 মিনিট পর ফিরে এসেছি। আমি এখন চিকেনগুলোকে উল্টিয়ে দিব। এখন আমি যে মশলার অবশিষ্টটা ছিল তা থেকে আমি ব্রাশ দিয়ে চিকেনের গায়ে দিয়ে দিব। এভাবে করে আমি দুই পাশেই 10-15 মিনিট করে ভেজে ভেজে মশলাটা ব্রাশ করে দিয়ে দিব। এখন আমি ঢেকে ওই পাশও ভেজে নেব। এই যে আমার দুই পাশেই মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আমার চিকেনটা ভাজতে সময় লেগেছে প্রায় 30 মিনিটের মতো। আমার চিকেনটা প্রায় অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি উঠিয়ে নিয়ে চুলার আগুনে একটু ছেঁকে নিব, তাতে করে যে এক্সট্রা তেলটা ছিল তা ঝরে যাবে আর একটি স্মোকি ফ্লেভার আসবে। এখন আমি অবশিষ্ট মশলাটার সাথে পেঁয়াজ দিয়ে আর তাতে আমি টমেটো সস আর চিলি সস দিয়ে একটু গ্রেভি করে নিব। তৈরি হয়ে গেল আমার চিকেন তান্দুরি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।